পিঠা এবার অনেক বরকত হয়েছে, সব পিঠা হয়ে যেতেছে। চিতই পিঠা, ঝাল পিঠা, এখন হচ্ছে তেলের পিঠা। এই যে এখানে দেখা যাচ্ছে কত সুন্দর, একবারে ফুইলা একদম গোল গোল হয়ে গেছে। তো দেখুন এই যে কাকি যে আমাদের সাথে এখানে পিঠা তৈরি করতেছে, অনেক এক্সপার্ট, কত সুন্দর সুন্দর পিঠা। আসলে অভিজ্ঞতা একটা ব্যাপার, যারা ভালো পারে তারা পারে আর কি, এটা বলে বোঝাইতে হবে না, আপনারা পিঠা দেখেই বুঝতে পারছেন। তো রেসিপিটা হচ্ছে যে চালের গুঁড়া, তারপর কিছু গুড়, তাই না কাকি? চালের গুঁড়া, গুড়, এগুলোতে মিক্সচার করে আমরা যে পেস্টটা দিচ্ছি সেটাই এই যে দেখুন ঢেলে দেওয়া হচ্ছে উড়ন দিয়ে। তো ডুবো তেলে, দেখছেন, ডুবো তেলে। এবং এই যে অন্যটি থেকে তেল ঝরানো হচ্ছে ভাজা কাটা দিয়ে, দেখুন একটা পিঠা হচ্ছে, আরেক হাতে উনি ধরে রেখেছেন, তেল ঝরতেছে, আরেক হাতে উনি উড়ন ধরে রেখেছেন, আবার এদিক দিয়ে চুলায় জালও দিচ্ছেন। তাহলে একসাথে দেখুন কতগুলি কাজ হচ্ছে। আসলে কম্বিনেশন এটা মিলানো খুব কঠিন, যারা পারে তারা সবসময় এটা করে অভ্যস্ত, এবং এই কারণে এটা করা সম্ভব হচ্ছে। আমরা করতে গেলে এটা উল্টাপাল্টা হয়ে যাবে। তো সুন্দর সুন্দর পিঠা হয়েছে। রোদের কারণে মনে হয় কিছুটা হয়তো অন্ধকার দেখা যাচ্ছে, তবে কাছ থেকে আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এখানে দেখুন ওই যে কড়াইয়ের ওটা ফুলে গোল হয়ে গেছে। বেশি সময় কিন্তু লাগতেছে না, আপনারা দেখেছেন যে আগেটি দেওয়া হচ্ছে, দেওয়া হলো, এর মধ্যে দেখুন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু পিঠাটি হয়ে গেছে। এবং একই সময়ে দেখুন আবার পিঠা হচ্ছে, উনি বাম হাতে এটা ধরে রেখেছেন, পিঠা ধরেছেন, ডান হাতে কিন্তু উনি উড়ন